বনমা সাউন্ডের গোডাউন এটা। এই যে এটা বনমা সাউন্ডের নিউজ হলো, ঠিক আছে, ফুল 300 ওয়াট, 30টা স্পিকার, 30টা চোঙের সেটিং। আর এটা হচ্ছে পুরনো 16। এই যে গোডাউন। কারো যদি ভাড়া করার ইচ্ছা থাকে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এই যে বনমা সাউন্ডের নিউ 30 আজকে সেটিং হচ্ছে। ডেক মিস্ত্রি সবুজ, এই অপারেটর বসে রয়েছে। মাল সেটিং করা হচ্ছে, তাই এত অপারেটরদের ভিড়। বেশি কথা বললে অসুবিধা রয়েছে, যেটা বলা সেটা বলা হয়ে গেছে। আস্তে আস্তেই হয়েছে, স্লো মোশন করে দিয়েছি, বুঝতে পারলে? আমাদের রানিং ভিডিও করা অভ্যাস তো। সবুজ তাহলে ওই ডেকটা ঘাটিয়ে লাভ, ওটা যাচ্ছে থাক, ওটা লাভ 2 বছর ওই জং না, ওই আরেকটা ডেকটা কোনটা রে? এইটা না এইটা, এইটা ঠিক না, এটা নেই তো, ওইটা বলতে পারছি এটা।